গুড মর্নিং। দেখো, সকালের কুয়াশার ছবি উঠাইতে পারলাম শেষ পর্যন্ত। অবশ্য ঘুম থেকে উঠছি, এটা একটা সাধনা মনে করি, কারণ সহজে আমি উঠতে পারি না সকালে ঘুম থেকে। ওই যে লাল সূর্য দেখা যায়, এখন উঠে না, সূর্য লাল হয়ে আসছে ওই গাছের ফাঁকে, এই যে দেখছো সবাই, সূর্য এখন লাল হয়ে আসছে, উঠবে একটু পরেই, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।